আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের নাম হলো আরডিনো বেসড ফায়ার অ্যালার্ম অ্যান্ড স্মোক ডিটেক্টর। এখানে আমরা দুইটা ব্রেডবোর্ড ব্যবহার করেছি, একটি আরডিনো উনো ব্যবহার করেছি, একটি ফ্লেম সেন্সর ব্যবহার করেছি, একটি গ্যাস সেন্সর ব্যবহার করেছি যেটা MQ2 সেন্সর নামে পরিচিত, দুইটা বাজার ব্যবহার করেছি, দুইটা রেড এলইডি ব্যবহার করেছি আর একটি গ্রিন এলইডি ব্যবহার করেছি। আর লেফট সাইডে ESP8266 এবং একটি ফ্লেম সেন্সর ব্যবহার করা হয়েছে। সো আমাদের কাজ হলো, আমরা যখন ফ্লেম সেন্সরে ফায়ার ডিটেক্ট হবে তখন রেড এলইডি জ্বলে উঠবে এবং বাজারটা সাউন্ড করবে। আবার যখন আমরা MQ2 সেন্সরে গ্যাস বা স্মোক ডিটেক্ট হবে তখন আমাদের রেড এলইডি জ্বলে উঠবে এবং সাউন্ড বেজে উঠবে বাজার থেকে। আর এখানে ESP8266 এবং ফ্লেম সেন্সরে যদি ফায়ার ডিটেক্ট হয় তখন এই ESP8266 থেকে নোটিফিকেশন আমাদের ফোনে চলে যাবে এবং তখন আমরা বুঝতে পারবো যে কোথাও আগুন ধরেছে। সো আমাদের প্রজেক্টটি এখন টেস্ট করা যাক। সো টেস্ট করলে দেখা যাচ্ছে আগুন ধরলে এখানে রেড এলইডি জ্বলে ওঠে এবং বাজার সাউন্ড করে। এখানে গ্যাস যদি ডিটেক্ট হয় তখন রেড এলইডি জ্বলে উঠবে এবং বাজার সাউন্ড করবে। এই হলো আমাদের প্রজেক্টটি।